তো হ্যালো এভরিওয়ান, সার্ভিস পয়েন্ট টেক চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। এই যে সাউন্ডটা আসছে এটা গিয়ার বক্স থেকেই পাওয়া যাচ্ছে। চলুন খুলে দেখা যাক আওয়াজটা কিসের জন্য হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে গিয়ার মোটরটা থাকে তার মুখটা নষ্ট হয়ে গিয়েছে। তো আমাদের কাছে এরকম সেম মোটর রয়েছে, ওটা আমরা চেঞ্জ করে লাগিয়ে দেব।
আপনারা দেখছেন যে আওয়াজটা চলে গেছে মোটরটা চেঞ্জ করার পর। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই।